আসসালামু আলাইকুম। সরকার সাহেব চ্যানেলে আপনাকে স্বাগতম। টিপস এন্ড টিপসের আজকের পর্বে থাকছে অনেকক্ষণ চলতে চলতে আপনার ল্যাপটপটি হুট করে বন্ধ হয়ে গেল, অথবা আপনি পাওয়ার শাটডাউন দিয়ে অফ করে নিলেন, তারপর আপনার ল্যাপটপটি আর অন হচ্ছে না, চার্জার লাগাচ্ছেন কিন্তু কোনো নোটিফিকেশন বাল্ব জ্বলছে না। সো এক্ষেত্রে আমরা অনেক সময় হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারের কাছে নিয়ে যাই, কিন্তু এই প্রবলেমটি আপনি বাসায় বসেও সলিউশন করতে পারবেন। তো শুরু করা যাক আজকের কাজটি। আমাদের ল্যাপটপটার কোনো পাওয়ার নাই, আমি এখন অ্যাডাপ্টারটা লাগাবো। এই যে দেখেন, কোনো নোটিফিকেশন বাল্বটা নেই। সো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই ল্যাপটপটি দোকানে, সবাই বলবে যে এটা এখন দোকানে নিয়ে যেতে হবে, মেরামত করতে হবে, বাট না, আপনারা খুব সহজেই এই ধরনের প্রবলেমগুলোকে সলভ করতে পারবেন। তো আমরা এখন দেখি, আমরা এখন এটাকে ওপেন করব। ওকে, ওপেন হচ্ছে না, অ্যাডাপ্টার লাগালে চার্জও হচ্ছে না। সো আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে প্রথমে আমার ব্যাটারিটা খুলবো। চারটা নাট থেকে খুলবো, জাস্ট এই যে রিমুভ করে জাস্ট মোছামুছি করে লাগিয়ে দেবো। ওকে, দেন আমার যে কাজটা সেটা হচ্ছে আমার একটা র্যাম, আরেকটা র্যাম দুইটা, জাস্ট র্যাম দুইটা খুলবো, এই যে রাবারটা দিয়ে আমি জাস্ট একটা মোছা দিয়ে দেবো, লাগিয়ে ফেলবো। ওকে, দেন এই পাশের খুলবো, সেম কাজ, সেম লাগিয়ে নেব। তারপরে যদি আপনাদের প্রবলেম থাকে একটু এসএসডিটা খুলে লাগিয়ে নিতে পারেন। ওকে, তো আমি যেহেতু ব্যাটারিটা খুললাম, খোলার পর কম্পিউটার সম্পর্কিত ছোটোখাটো টিপস পেতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর বেল বাটনে ক্লিক করতে অবশ্যই বলবেন না। রাতের বেলা হুট করে আমার ল্যাপটপটা অন হচ্ছে না, চার্জও নিচ্ছে না। সো এখন দোকানে যাওয়া পসিবল না, যাদের এই প্রবলেমগুলো হয় তারা নিজেরাই প্রবলেমগুলো। তো আমরা এখন দেখবো এটা অন হয় কিনা। সো ইয়েস অন হয়েছে। ওকে, ডান। সো আমরা এখন এটা লাগিয়ে ফেলবো। অর্থাৎ আমরা এখন, দিস ইজ মাই ব্যাক কভার, এবং আমি এখন ওকে, সো পেন, এই যে আমাদেরটা অন হয়ে গেছে অলরেডি। ওকে, আমাদের ল্যাপটপটা অন হয়ে গেছে। তো দেখি, অন হয়েছে। এখন আমরা দেখব চার্জ হয় কিনা। আমাদের ল্যাপটপটি চার্জ হচ্ছে। সো এইভাবে আপনারা ইচ্ছা করলে বাসায় বসে কম্পিউটার সম্পর্কিত ছোটোখাটো টিপস পেতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর বেল বাটনে ক্লিক করতে অবশ্যই বলবেন না।